আসসালামু আলাইকুম। শীতের শেষে ধুলাবালি ও ভাইরাসের কারণে শুকনো কাশি, শ্লেষ্মাযুক্ত কাশি, দীর্ঘস্থায়ী কাশি ও ফুসফুসের প্রদাহ হয় বা হতে পারে। শীতের শেষে বা বসন্তের শুরুতে আমাদের প্রতি বছর তাই সতর্ক হতে হয়। প্রয়োজনীয় ধুলাবালি বা ঠান্ডা এড়িয়ে চলুন। গ্রামে মুখ ডেকে গাছের শুকনো পাতা সংগ্রহ করুন। রান্নার ময়লা নাক মুখ ডেকে পরিষ্কার করুন। রুমের ধুলা আস্তে ধীরে পরিষ্কার করুন। কাশির হলে কুসুম গরম পানি খান, মধু আদার রস খেতে পারেন। প্রয়োজনে ডাক্তারের শরণাপন্ন হন। সবাই ভালো থাকুন, সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।